সবাই কেমন আছো? সুজাতার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো গুড মর্নিং। আজকে 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন। আমি স্কুলের ছুটি আছে, আমিও অনেকটা টাইম পেয়ে যাব, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, যেটা তোমরা আমার আগের ব্লগে দেখেছো। অনেক সবজি বাজার করা হয়েছে, চিরঞ্জীব বাজার করে এনেছে। অবশ্যই সেটা আজকে বানাবো, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে ওমকে দেখে নাও, ওম বদমাইশি করছে, আর ওমের প্রচণ্ড সর্দি হয়ে গেছে। এক রাত কালকে জামা কাপড় আছে, ভাঁজ করা হয়নি। আগে গোটা সেদ্ধটা করে নিই, তারপরে ওকে স্নান করাবো, জামা কাপড় ভাঁজ করবো, এটাই আজকের মেন কাজ। তো আর আজকে আমি বানাবো গোটা সেদ্ধ বানাবো। তো তোমাদের সঙ্গে ভাবলাম রেসিপিটা শেয়ার করো। অনেকেই জানো, অনেকেই জানো, এটা খুব ইজি একটা রেসিপি। আর আমি দু রকমের গোটা সেদ্ধ করব, একটা হচ্ছে সাদা প্লেন গোটা সেদ্ধ, আর একটা হচ্ছে মশলা গোটা সেদ্ধ। তো একই সঙ্গে দু রকম গোটা সেদ্ধ কীভাবে বানানো যায়, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, তাহলেই জেনে যাবে কিভাবে 2 in 1 হয়। সবাই তো বাই 1 get 1 ফ্রি করছে, তো আমি ভাবলাম 2 in 1, একটাতেই দু রকমের টেস্ট কিভাবে তোমাদেরকে দিতে পারি। তো সেটাই দেখা যাক, ভিডিওটা শেষ অবধি দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা পেজ থেকে দেখছো তারাও ইউটিউবে যাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা দেখতে থাকো। চলো আমরা নিচে যাই, সবজি টবজি দেখাই, তারপরে কাটবো, ধোবো, অনেক কাজ। চলো নিচে যাই। সবজির মধ্যে আছে শীষ পালং, বেগুন, শিম, তারপরে কড়াইশুঁটি, রাঙালু। চলো এই সবজিগুলো আমি ধুয়ে নিই, আর আলুও আছে। তো ধুয়ে টুয়ে নিই, কেটে নিই, তারপরে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই দেখো, শিম আছে, কড়াইশুঁটি, রাঙালু, সাদা আলু, আর এই যে শীষ পালংটা গোড়া শুদ্ধ দিলে ভালো হয়। আমি ভালো করে কেটে নিয়েছি, যেহেতু অনেক বড় গাছ ছিল সেই জন্য বড় বড় করে টুকরো করে নিয়েছি। শিমটা হচ্ছে ভালো করে আলোয় দেখে নিয়েছি পোকা টোকা আছে কি না, দু সাইডে একটু মুখটা কেটে নিয়েছি। বেগুনগুলো অনেক বড় ছিল, তার জন্য দু টুকরো করে নিয়েছি। ভালো করে সবজিগুলো ধুতে হবে, কারণ এই টাইমে সবজিতে খুব বালি থাকে। রাঙালুগুলোও দু টুকরো করে নিয়েছি, আলুগুলো গোটাই দিচ্ছি, আমি নতুন আলু দিচ্ছি না, কারণ মা পছন্দ করে না। কড়াইশুঁটিগুলো একটু ফাটিয়ে দেখে নিয়েছি যে কড়াইশুঁটিতে কিছু পোকা টোকা আছে কি না। তো যাই হোক, এই হলো কড়াইশুঁটি, যেগুলো গোটা গোটাই আমি দেব। আর এখানে নিয়েছি বেশ কতগুলো কাঁচা লঙ্কা, আর একটা আদা টুকরো নিয়েছি। বাদাম আছে, আর এদিকে আছে মটর, ছোলা, মুগ কড়াই, এগুলো আমি জলে ভিজুত রেখেছি, কিছুক্ষণ ভিজুত দেবো, থাকবে এটা। তো যাই হোক, আর এতে সয়াবিন ডাল দেয়, সয়াবিন ডাল আমি পাইনি, তো তোমরা যদি পাও তোমরা অবশ্যই দিতে পারো। চলো রেসিপিতে যাওয়া যাক। জল আমি গরম চাপিয়ে দিয়েছিলাম, এর মধ্যে আমি সমস্ত ডালগুলো দিয়ে দিয়েছি। ডালগুলো ভালো করে ভিজানো হলে তবেই দিলে কি তাড়াতাড়ি হয়ে যায়, সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই দেখো, এটা সেদ্ধ হোক, এটা ঢাকা দিয়ে রেখে দিই। আর এদিকে এবার আলু আর রাঙালুগুলো দেওয়ার পালা। ডালটা দেখো মোটামুটি ফুটে গেছে, আমি কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখেছি ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি রাঙালু আর আলুটা। তো এটা দিয়েও আমি ঢাকনা দিয়ে রেখে দেব। রাঙালু যেহেতু সেদ্ধ হতে টাইম লাগবে, তো সেগুলো সেদ্ধ হোক, একে একে ধাপে ধাপে আমি সবজি দেব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এবার হচ্ছে যে দেওয়ার পালা হচ্ছে পালংয়ের এই ডাঁটিগুলো। শাক পাতাগুলো পরে দিলেও চলে, বাট ডাঁটিগুলো সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। আমি একেবারেই সব দিয়ে দিচ্ছি, যেহেতু এটা গোটা সেদ্ধ, একটু গোলো গোলো ভাব হলে বেশ ভালো দেখতে লাগে। তো যাই হোক, এটা দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে রাখবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বাদামগুলো, তার কারণ বাদাম অ্যাকচুয়ালি সেদ্ধ হয় না, বাট বাদামগুলো যখন মুখে পড়ে খেতে খুব ভালো লাগে, সেই কারণেই বাদামটা দেওয়া আর কি। আবার আমি এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ টাইমের জন্য রেখে দেব। ঢাকনা খুলেছি, প্রায় এগুলো দেখো অনেকটাই ফুটছে টকবক করে। আর এই কালারটার জন্য ভাবতে হবে না, কালার পরে চলে আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সিম, আর কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। ডাল, এই যে কড়াইশুঁটির যে কড়াই আর শিমের দানাতেই একদম মাখো মাখো একটা ব্যাপার চলে আসবে। যাই একটু নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে দিয়ে আবার এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। হতে থাক, একটু টাইম লাগে, বাট
যতটা ফুটবে যতটা সুন্দর হবে ততটাই খেতেও সুন্দর হবে, দেখতেও সুন্দর খেতেও সুন্দর। এই দেখো এগুলো প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেগুনগুলো দিয়ে দেব। বেগুন লাস্টেই দিলাম কারণ বেগুন খুব তাড়াতাড়ি গলে যায়, আর ডাঁটি শুদ্ধনি বেগুন দেব, আর যেটা খেতেও খুব টেস্ট হবে। চলো এবার ঢাকা দিয়ে দিই, ঢাকনা খুললেই ওটা প্রায় নরম হয়ে যাবে। এই দেখো কিছুক্ষণ পরে নরম হয়ে গেছে। আর আমি এবার এর মধ্যে দিলাম নুন আর হলুদ। নুনটা লাস্টেই দেবো কারণ ডাল আছে, ডালটা সেদ্ধ হয়ে গেলে নুনটা দিলে বেশি ভালো হয়। তো যাই হোক, নুন আর হলুদ পড়লেই যেন একদম কালারফুল চলে আসবে। এটাকে ভালো করে নাড়িয়ে নিই। তারপরে আমি দেব এর মধ্যে কাঁচা লঙ্কা, আর যে আদাটা ছিল আদাটা আমি কুড়ে নিয়েছি এর মধ্যে আমি দিয়ে দিলাম, এটাও আদা কোড়া আর কাঁচা লঙ্কা। ব্যাস, এবার এটাকে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে করলে কি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর কি, এইটুখানি। তো যাই হোক, ঢাকনা খুলে দেখি, এই দেখো গোটা সেদ্ধ রেডি। এটা হলো প্লেন গোটা সেদ্ধ রেডি হয়ে গেছে, এটা অনেকেই খাওয়া যায়। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মশলা দিয়ে, মানে মশলা গোটা সেদ্ধ, যেটা মশলা দিয়ে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এর কালারটা দেখো, জাস্ট ওয়াও। তো মশলা গোটা সেদ্ধর জন্য আমি আদা বাটা নিয়েছি, আর নিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ব্যাস, এটাকে আমি জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। কড়াই গরম করতে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। গোটা সেদ্ধটায় অবশ্যই সর্ষের তেলে করো, টেস্ট দারুণ হবে। এখানে আছে 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো এগুলোই আমি ফোড়নে ব্যবহার করব। আর যেহেতু কাঁচা লঙ্কা অনেকগুলো দেওয়া হয়েছিল সেই কারণে আর কাঁচা লঙ্কা দিচ্ছি না, আর শুকনো লঙ্কাও বেশি পরিমাণে দিলাম না। যারা আর একটু স্পাইসি খেতে চাও তারা গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো, আমি গুঁড়ো লঙ্কাটা দিচ্ছি না। যাই হোক, এবার মশলাটা দিয়ে দিলাম। এখনও পারলে 1 চিমটে হলুদ গুঁড়ো দিতেই পারো, আমি 1 চিমটে হলুদ গুঁড়ো দিয়েছি। তো মশলাটা দেখো প্রায় কষানো হয়েই এসেছে, একটুখানি জলটা খালি ফুটে যাক। তো এবার আমি গোটা সেদ্ধটার মধ্যে মশলাটা দিয়ে দেব। তো এই দেখো হালকা ফুটছে গোটা সেদ্ধটা আমার, আর আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম মশলাটা। তো দেখো কালারটা দারুণ আসবে। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব, আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেন রেডি, গোটা সেদ্ধ রেডি হয়ে যাবে আমাদের। তো চলো দেখাই তোমাদেরকে। এই দেখো গোটা সেদ্ধটা এরকম এত ধোঁয়া উঠছে, মানে বাষ্প উঠছে যে দেখাতে পাচ্ছি না। দেখেছো কালারটা দেখো। তাড়াতাড়ি বাড়িতে ট্রাই করো আর কমেন্টে জানিও কেমন লাগলো আজকের রেসিপি। সেদ্ধ তো কমপ্লিট হলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আমাদেরকে। ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে যারা গোটা সেদ্ধ পছন্দ করে, বা তোমরা চাইছো যে যারা এই রেসিপিটা জানুক। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, বড় বড় একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো। আর প্লিজ প্লিজ কমেন্টে জানিও কেমন লাগলো। তো চলো আজকের জন্য টাটা, কালকে আবার দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ সবল থেকো, অবশ্যই সুজাতার ব্লগের পাশে থেকো। টাটা।